হ্যাঁ জলিল, কি টাকা আজকে দিতেই হবে? হ্যাঁ রাখতো ফোনটা, ফোনটা রাখতো। সাইডে দাঁড়িয়ে কথা বলো। সাইডে যেতে পারেন না আপনি? কথা বলতে তো ফোন তুমি সাইডে কথা বললো। সাইডে তো দাঁড়িয়েছিলাম, তুমি তো এই বেটা রাখ, এই দেখ কোন দিকে যাইবো? আপনি সাইডে যান না। আর কি রাখবো ভাই, কি থাকবো ভাই? তুমি এমনি কথা বলো কেন? তো কেমনে কথা কইব আপনার লগে? তুমি তো নিজে রাস্তার ভিতর দাঁড়িয়ে কথা বলছো, হ্যাঁ? তুমি আমার গায়ে হাত লাগিয়ে দিলে। রাস্তাঘাটে কথা বলে তাহলে কই কথা কইবো? সাইডে দাঁড়িয়ে কথা বলো। হ্যাঁ সাইডে যাই, আপনি সাইডে যান। তুমি সাইডে কথা বললো। আরে কি রাখবো? আরে কি রাখবো ভাই? ভাই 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 কথা বলে তো বেদবের কে বেদব ভাই? বেদব কে? এই বেদব কে? হ্যাঁ বেদব কে? হ্যাঁ কে রাখবো? তুমি কার কথা বলো? কি সমস্যা হলো? সকলে কথা বলে লাভ নাই। কে টাকা দিব না? আজকে টাকা দিব না। আজকে বুড়ারা বেদস্তে গরম করে খেয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই সামনের বিল্ডিং একটা ঝামেলা হইতেছে ভাই। কি ঝামেলা? একটা ছেলে আর একটা মেয়ে ধরা গেছে ভাই। ওই সামনে ভাই, সামনে বিল্ডিং। ওই লোক কই? হ্যাঁ ও মা! ওই লাগা তো আজকে বাংলা মাইনি নামাজ করে তুই রংবাজি করস না তোর মেরি মেরি আমার বাবা গালি দিছিস আরে উঠা না দর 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 হোসেন গেল গেল দর দর হোসেন গেল দর দর বাট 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 আরে ভাইয়া, হোসেন গেল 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 এই তোর কি হলো? তুমি কি দেখো? না, আমার গলার ভিতরে তুমি যাইতা ধরছো? কিরে তোর কি হইছে তুমি ঘুমের ভিতরে আমার গলার ভিতরে যাইতা ধরছো? আমি তোরে ধরলাম কখন আমি তো একজনের মারতেছিলাম আর তুই ঘুমা তোরা তো কি করস ঘুমাস না কে আমি আর ঘুমামই না।